জাপানের এই লোকটি হাতে একটি লাঠি নিয়ে ভয়ঙ্কর কুমিরগুলোকে খোঁচা মারে। এইভাবে এক এক করে সবগুলো কুমিরকে খোঁচা মেরে পানিতে নামিয়ে দেয়। আর এই কুমিরগুলো বিরক্ত হয়ে পানিতে নামতে থাকে, কেননা এই কুমিরগুলো রোদের মধ্যে আরামে বিশ্রাম নিচ্ছিল। তো বন্ধুরা, এইখানে এই লোকটিকে দেখুন। এই লোকটি তার গায়ের মধ্যে কালো ডুপ্লিকেট একটি কুমিরের চামড়া লাগিয়ে নেয়, কারণ এই লোকটি ঘুমন্ত কুমিরের সঙ্গে প্র্যাঙ্ক করবে। এই প্র্যাঙ্ক করতে গিয়ে কুমিরটি জেগে যায়। তারপর এই লোকটির সাথে এমন একটি কাণ্ড ঘটলো যা দেখলে তুমি অবাক হয়ে যাবে। সেটি তো আমি তোমাদেরকে দেখিয়ে দিব, তবে সেটি দেখার আগে তুমি যদি এই ছবিটিকে সুন্দর মনে করো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আমি জানি খুব কম মানুষই আছে ছবিটিকে লাইক করবে। ওকে বন্ধুরা, তারপর এই কালো কুমির দেখে আসল কুমিরটি নিজেই ভয় পেয়ে যায় আর দৌড়ে পানিতে নেমে যায়। আর পাশের আরেকটি কুমির পানিতে নামার সময় বলতে থাকে, নেক্সট টাইম এরকম ভয় দেখালে তোকে আমি জ্যান্ত খেয়ে ফেলবো।